শুষ্ক কাশিতে ফ্রান্সের ডাক্তার ডোমোরেস বলেন, আঘাতে যেমন আর্নিকা, প্রদাহে যেমন অ্যাকোনাইট, শুষ্ক কাশিতে সেই রূপ মেন্থা পিপারেটা। ইহা দ্বারা ক্ষয়রোগের কাশিরও উপশম হয়। ড্রসেরার কাশি বালিশ মাথায় দিলেই বাড়ে। কাশি রাতে কিছুটা পানাহার করলে, কথা বললে ও গান করলে বৃদ্ধি হয়। কাশি শুলেই কমে, ম্যাগনেসিয়া মিউর উপযোগী। হায়োসিয়ামাসের কাশি পানাহারে, কথা বললে ও গান গাইলে বাড়ে। ধন্যবাদ।